আপনি কি পার্টিকুলারলি অলওয়েজ আপনার কাছে টিস্যু পেপার রাখেন খালি নাক মোছার জন্য আর হাঁচি হয় ওই জন্য? এটা ম্যাক্সিমাম এর কজটা হচ্ছে ডিউ টু অ্যালার্জি। সাইনাস প্রবলেম ডেভেলপ হয় অ্যালার্জির জন্য, সাইনাস ইনফেকশন ডেভেলপ হয়, সেখান থেকে ন্যাজাল ব্লকেজ হয়, সেখান থেকে কন্টিনিউয়াসলি সাইনাসটা ইনফেক্টেড হতে থাকে এবং একটা সাইকেল চলতে থাকে। যদি এরকম ধরনের কিছু করে থাকেন বা এরকম ধরনের সমস্যা বা এরকম ধরনের প্রবলেম হয় আপনাদের, প্লিজ স্টপ ডুইং দি ওন মেডিকেশনস। ঠান্ডা লাগার জন্য নিজে মেডিকেশনস নেবেন না। আপনি নিকটবর্তী ইএনটি ডাক্তারের কাছে যান, কজটা ফাইন্ডিংস করুন। আপনার অ্যালার্জি থেকে হচ্ছে না সাইনাস প্রবলেম থেকে হচ্ছে, নাকি নাকের মধ্যে কোনো হাড় বাঁকা আছে ওই জন্য নাক বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনি কজটা ফাইন্ডিংস করুন এবং তা প্রপারলি ট্রিটমেন্ট করান, আপনি অনেক ভালো থাকবেন।